আমাদের যদি আগেকার রীতি এখনো বজায় থাকত, তাহলে আগেকার হিসেব মতো আমরা কিছু রীতি অনুসরণ করতাম, যাকে রিচুয়ালস বলে। বলতাম যে এই ঘর পবিত্র হোক, আমাদের মন শুদ্ধ হোক, নির্মল হোক, কারণ আমরা এখন কবিতার মণ্ডলের মধ্যে প্রবেশ করব। আগেকার দিন হলে বলতাম যে এই ঘরের চতুঃসীমায় যেন দেবতারা প্রহরী থাকেন, যারা খল, যাদের মনে মাৎসর্য, যাদের মনে হিংসা, তারা যেন প্রবেশ করতে না পারে। আজকাল এরকম বলা যায় না, কিন্তু তবু আমরা আশা করি, আমরা অনেকগুলো লোক যারা আজ এখানে একত্র, তারা তো আমরা সবাই কবিতাকে উপভোগ করব বলে এসেছি, কবিতার মণ্ডলের মধ্যে প্রবেশ করতে চাই। সেই জন্য আমাদের মনটা যদি হালকা না করি, আলগা না করি, তাহলে তো আমরা কিছুতেই সেখানে পৌঁছতে পারবো না। কবিতা এ তো ক্রমশ অনেক গভীর কথা বলে, তো আমাদের এই দৈনন্দিন ব্যবহারের যে উপরকার একটা স্তর আছে, যেখানে আমাদের মুখোশ আছে, সেইগুলো যদি খুব আট করে টেনে নিয়ে বসিয়ে রাখি, তাহলে তো আমরা সেখানে ঢুকতে পারি না। তাই জন্যই বলতে হয় যে মনটা শুচি হোক, শুদ্ধ হোক, নির্মল হোক, আর আমার ভাষায় আমি বলছি মনটা আলগা হোক, সহজ হোক, সবটা মিলিয়ে একটা মানে বোধ হয় আছে। সে মানেটা এই যে যেখানে এমন একটা জায়গা যেখানে প্রেম আর পূজা, পথিক আর রাজা, আর রাজার দুলাল বা সুন্দর, সব একসঙ্গে যেন একটা একটার উপরে এসে যায়, সেই রকম একটা জগতে আমরা পৌঁছতে চাই। তাদের জন্যই কিছু কবিতা, কিন্তু তার আগে মনটা সহজ করে চাই। মনটা এই খালি বাঁচার একটা আনন্দ আছে না, সেইটা আমরা যেন অনুভব করি কিছুক্ষণের জন্য অন্তত। প্রেমেন্দ্র মিত্রের কয়েকটি কবিতা। একটা মুখ কাঁদায় হয়ে শীতের রাতে পথে অনাথ শিশু, মেলায় বাজিকরের খেলায় একটা মুখ মুখোশ পরে হাসায়, খেয়ার নাই ওপারে যেতে কবে যে কোন ভিড়ে, একটা মুখ এক নিমেষে অকুল স্রোতে ভাসায়, কার সে মুখ, কার জানে কি তারা ছিটানো অন্ধকার, সে মুখ যারা দেখেনি তারা জানে না জ্বালা নিদান যার নেই, শীতের দিনে পোহায় রোদ উঠোনে বসে আরামে কাঁথা গায়, ঝুমকো লতা দেয়ালে তোলে মরাই রাখে ভরে, ফল কি ফুল পাড়তে শুধু নাগাল ডাল নামায়, হোক সে মুখ যার তাদের অনিদ্রাতে কাঁপে না অন্ধকার, আর সে মুখ যার পড়েছে চোখে ঘরেই থাকে যায় না সেও বনে, বসত করে পাঁচিল ঘিরে হিসেব করে পুঁজি যা আছে ভাঙায়, তবুও কোন হতাশ হাওয়া, তবুও কোন হতাশ হাওয়া একটা ছেঁড়া ছায়া তারার সূচে সেলাই করে রাত্রি ভরে টাঙায়, কার সে ছায়া, কার, কার সে মুখ, কার, প্রাণেশ্বরী পরমা যন্ত্রণা।